আসসালামু আলাইকুম। আজকে আমি পায়েস রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি প্রথমে পোলাওয়ের চাল পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে একে একে আমি দুধ, চিনি এবং নারকেল অ্যাড করেছি। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি যেন সব কিছু সুন্দরভাবে এক জায়গায় মিক্সড হয়ে যায়। আর এই পাশে আমার চুলায় তরকারি বসানো ছিল, গরুর মাংস রান্না হচ্ছিল, সেটা একটু ক্লিপে নিয়ে নিলাম। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন পায়েসটা কিন্তু খুব লোভনীয় লাগছে দেখতে, খেতেও অনেক টেস্টি হয়েছিল। তো এমন আরও ভিডিও পেতে আমার সাথে থাকবে।